বন্ধুরা, আমরা ছোটবেলায় এই সকল ব্লগ দিয়ে খেলা করেছি। এইসব ব্লগগুলো বাচ্চাদের বুদ্ধিমত্তা বহুগুণে বাড়িয়ে দেয়। এই ব্লগ দিয়ে আর্টিস্টরা অনেক কিছু তৈরি করে। আর এই আর্টিস্ট অনেকগুলো ব্লগ জোড়া দিয়ে একটি মোটরসাইকেল তৈরি করে। তার তৈরি মোটরসাইকেলটি টিভি শোতে দেখানো হচ্ছিল। যখন হোস্ট বাইকে একটু টাচ করে তখন বাইকটি ভেঙে যায়। সেই সাথে আর্টিস্টের মন অনেক খারাপ হয়ে যায়।